কি ব্যাপার ভাই, আপনি আমার ছবি তুলছেন কে রে? ভাই 1000 টাকার বাংটি দিতে পারবেন? नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है। তুই কি এটা ফেসবুকে রিল পাইছিস রে যে তুই উপরে তাকাইলে আমরা উপরে তাকামু আর তুই টেলে বাগদি? আরে মেয়ে, আপনি তো আমার ভুল বুঝতেছেন। হ্যাঁ রে বেলা, আমি ভুল বুঝতাছি। গেল কই এর লেগে এক ছবি তুলে রাখছি। আমি মোবাইল তাড়াতাড়ি গাড়ি দুট, থানাতে মামলা করতে হইব।